সুপ্রিয় ভিউয়ার্স, নতুন বছরের শুরুতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 2022 খ্রিস্টাব্দ 1 জানুয়ারি, নতুন বছর শুরু। নতুন বছরের নতুন কিছু ঘরোয়া টিপস নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, যেটি আপনাদের জন্য খুব কাজে লাগবে বলে আমি মনে করি। নতুন বলতে কি, অনেকে অনেকভাবে টিপসগুলি উপস্থাপন করে থাকে। আমি যেহেতু একজন ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসক হিসাবে আমি আপনাদের কাছে সবিনয় একটা অনুরোধ করব। কারণ হলো যে অনেকে অনেক ধরনের টিপসকে দেখা যায় যে এক্সপেরিমেন্ট করতে যে অনেক ধরনের জটিলতায় পড়ে। আমি আজকে যে টিপস নিয়ে কথা বলবো সেটি হলো বুকের জমা কফ দূর করার উপায়। এখন শীতকাল চলছে, জানুয়ারি মাস। এ সময় অনেকের বুকে কফ জমে যায়। সেই কফ নিঃসরণের জন্য অনেকে অনেকভাবে, কেউ ফোন করে, কেউ হয়তোবা বিভিন্ন কমেন্টে লিখে আমার কাছে জানতে চেয়েছেন যে স্যার, বুকের জমা কফ বের করার উপায় কী। সবার জন্যই আজকে এই আলোচনার শুরুতে আমি বলি, ঠান্ডা লাগতে না দেওয়া। ঠান্ডা যদি বেশি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বুকের মধ্যে কফ জমে যায়। তা ঠান্ডাটা প্রথম প্রতিহত করা, বা ঠান্ডাজনিত আমরা হয়তোবা দেখা যায় যে কোল্ড হতে পারে, ডাস্ট হতে পারে, বিভিন্ন কারণে সর্দি কাশি হয়ে থাকে। পরবর্তীতে এটা কি হয়, লাঞ্চে হালকা ইনফেকশন হয়, তার কারণে কিন্তু বুকে অনেক কফ জমে থাকে, অনেক সময় দীর্ঘ সময় কাশি হয়ে থাকে। তো এই বুকে জমা কফ দূর করার আমি কয়েকটি ঘরোয়া উপায় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত যে কথাটি আমি বলবো, গরম জলে সামান্য একটু লবণ দিয়ে গার্গিল করা। কিছুক্ষণ গার্গিল করলে এটা কিন্তু বুকের জমা কফ অপসরণে বা বের করতে সহায়তা করে। দিনে 2 থেকে 3 বার করা যেতেই পারে। দ্বিতীয়ত যে কথাটি আমি বলবো, গরম যে খাবারগুলি আছে, গরম যেমন স্যুপ, কফি, চা বা হার্বাল টি বলতে পারি, তুলসী টি, ব্ল্যাক টি, এই জাতীয় পানীয়গুলি আমরা যদি সেবন করি বা খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বুকের জমা কফটা কী করবে, আলতো করে আলগা করে তুলে দিতে সাহায্য করবে। তৃতীয় যে কথাটা আমি বলবো, বাষ্প ভেপারাইজ নেওয়া। মানে কি, আমরা যদি অনেক সময় দেখা যায় নাক এবং কান, বুকে তো কফ আছেই, বন্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে ছিদ্র অথবা প্রচুর কফ জমে গেছে, আমরা সেক্ষেত্রে কিন্তু ভেপার নিতে পারি। ভেপার নিতে কি নেব, কেউ কেউ ম্যান্থল ব্যবহার করে। ম্যান্থল কি করা হয়, পানিতে দিয়ে সে পানি থেকে বাষ্প ওঠে। এই বাষ্পটা নাক দিয়ে টানলে দেখা যায় যে অনেকটাই নাক এবং ক্লিয়ার হয়ে যায়। আমরা কফ নিঃসরণের জন্য আর একটি উপায় বলতে পারি, সামান্য পরিমাণ আদা, অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ আদা বেটে নিয়ে তার সাথে আমরা কি করব, 1 গ্লাস বা 300 ml যদি নেই, সেটাকে ওই আদাটা দেব এবং ওটাকে জাল দেব। দেওয়ার পর যখন কমে আসবে, ওটা নামায় নিয়ে ওর সাথে 1 চামচ বা 1.5 চামচ মধু দিয়ে আমরা কিন্তু খেতে পারি। এটা কিন্তু কফ নিঃসরণে কাজ করবে এবং বুকে জমা কফ আছে সেখানেও ভালো একটা ফল দেবে। এছাড়া আর একটি ভেষজের কথা বলবো। 3টি হার্বসের সমন্বয়ে একটা টি তৈরি করতে, চা। তার মধ্যে কি কি থাকবে, যষ্টি মধু, কাবাব চিনি এবং বচ। এটা সম পরিমাণ নিয়ে চা তৈরি করে এই চাটা খেলে কিন্তু যেমন কাশির উপশম হবে, গলা ব্যথার উপশম হবে, তেমনি কিন্তু বুকের জমা কফ তুলতে সাহায্য করে। এছাড়া কিন্তু লিকুইড বেজের কিছু আছে, যেমন সরিষার তেল আমরা ব্যবহার করতে পারি। তেলেও কিন্তু কফ তুলতে সাহায্য করে। আমরা অধিক রাত্রে যে খাবারটা খাই সেটা খাবো না, এটা কিন্তু কফ তৈরি করতে আবার সাহায্য করে। এই জন্য আমরা সেদিকেও একটু খেয়াল রাখবো। এছাড়া কিন্তু রসুনও কিন্তু আমাদের এই জায়গায় একটা ভালো ফল দেয়। এবং কালো জিরা আমরা কিন্তু খেতে পারি, ভাতের সঙ্গে খেতে পারি, মধুর সঙ্গে খেতে পারি। এই ক্ষেত্রেও কিন্তু বুকের জমা কফ তুলতে সাহায্য করবে। আজকে বুকের জমা কফ ওঠার উপর এই ছিল আমার আলোচনা। আজকের যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা আমার এই চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন বা যারা দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করবে। পরবর্তীতে আমার নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে নতুন বৎসরের প্রথম দিনে সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।